আল্লাহর তিনজন সবচেয়ে বড় শত্রু। নাম্বার 1, ইবলিশ অর্থাৎ শয়তান, যে আদম আলাইহিসসালামকে সেজদা করতে অস্বীকার করেছিল এবং কিয়ামত পর্যন্ত মানুষদের পথভ্রষ্ট করার শপথ নিয়েছে। থামো, শয়তান এখনই তোমাকে এই ভিডিওটি দেখতে বাধা দিচ্ছে, তাই দ্রুত একটি লাইক দাও, সাবস্ক্রাইব করো আর কমেন্টে লেখো আস্তাগফিরুল্লাহ। এতে শয়তান খুব রাগ করবে। আর তুমি এই ভিডিওটি যত বেশি শেয়ার করবে তত বেশি সওয়াব পাবে এবং শয়তান তোমার থেকে ততটাই দূরে থাকবে ইনশাআল্লাহ। নাম্বার 2, তোমার নিজের নফস অর্থাৎ তোমার ভেতরের মন্দ ইচ্ছাগুলো, যা তোমাকে মন্দের দিকে টানে এবং গুনাহের দিকে ঠেলে দেয়। নাম্বার 3, দুনিয়ার মোহ অর্থাৎ যখন মানুষ ধন সম্পদ ও খ্যাতির মোহে খুব বেশি ডুবে যায় এবং আখিরাতের কথা ভুলে যায়। তাই ভাবুন, যদি আপনি এই 3 শত্রুর ওপর বিজয়ী হতে পারেন তবে শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং জান্নাত আপনার হবে।